সস বানিয়ে নিচ্ছি। স্পেশাল সসের জন্য একটা পাত্র আমি নিয়ে নিচ্ছি। 3 চামচ টমেটো কেচাপ আমি দিয়ে দিচ্ছি। তিন চামচ রেড চিলি সস আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মেয়োনিজ। সসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর অ্যাড করছি অর্ধেক লেবুর রস। সব উপকরণগুলোকে ভালো করে আমি মিক্স করে স্পেশাল সস বানিয়ে নিচ্ছি। স্পেশাল সস রেডি।